একটা বনে একটা টুনটুন পাখি ও তার ছোট্ট মেয়ে টুনি বাস করত। টুনটুনির সংসার চালানোর জন্য তাদের ছাগলটাকে হাটে বেচে দিয়ে আসতে বলে টুনিকে। টুনি ছাগলটাকে বিক্রি করতে যাওয়ার সময় দুটো দুষ্টু কাক তাকে বোকা বানায় আর অতি সামান্য দামে কিনে নেয় ছাগলটাকে। টুনির মার বলা কথার সাথে দুষ্টু কাক দুটোর কথায় কোনো মিল পায় না টুনি, তাই কাক দুটোর ওপর সন্দেহ করে টুনি। তারা কি করে দেখার জন্য দুষ্টু কাকের পিছু নেয়। তারপর টুনি কাক দুটোর সব কথা শুনে নেয় আর কাক দুটোর সব শয়তানি ধরে ফেলে। এরপর কি হয়েছিল তোমরা যদি জানতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।